এটা হলো B2 স্পিরিট বোম্বার নাম দেওয়া মৃত্যুর পাখি। যে দেশের উপরে এই ফাইটার প্লেন দেখা যাবে সেই দেশের 12টা বাজবেই, কারণ এই প্লেনে নিউক্লিয়ার বোমার সাথে সাথে আরো ভয়ঙ্কর বোমাও থাকে, যেটা একটা ছোট দেশকে আরামসে ধ্বংস করে দিবে। এটা পৃথিবীর ভিতরে মাত্র 21টা আছে, তাও US এর কাছে। তার জন্য তো আমেরিকা তো লাফায়। এই ফাইটার প্লেন রাডারে ধরা পড়ে না, ইনফ্রারেড ক্যামেরায় ধরা পড়ে না, স্যাটেলাইটে ধরা পড়ে না, এয়ার ডিফেন্স সিস্টেমে ধরা পড়ে না। আর কি কি যে উন্নত সিস্টেম দিয়ে রাখছে ওরাই জানে। বুর্জ খলিফা বিল্ডিং এর থেকে এই প্লেনের দাম বেশি। বুর্জ খলিফা বিল্ডিং এর খরচ 1.5 বিলিয়ন USD আর এই প্লেনের খরচ 2.1 বিলিয়ন USD। মানে বিটুর সামনে বুর্জ খলিফার কোনো ইজ্জতই নাই।